হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং এভরিওয়ান। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি আর দিদি হচ্ছে ফুচকা চ্যালেঞ্জ করব। কে আগে খেতে পারে, কোনো মিনিট সেকেন্ড কিছু রাখবো না, কে আগে খেতে পারে। তো চলো আমরা আমাদের ফুচকা চ্যালেঞ্জটা স্টার্ট করি। এখানে হচ্ছে আলু আছে, ফুচকা আছে, জল আছে। তো এখানে ওখানে 15টা, এখানে 15টা, দুটো 15 15 30টা ফুচকা আছে। তো চলো স্টার্ট করা যাক। স্টার্ট করি? হ্যাঁ, স্টার্ট। জল দিয়ে খেতে হবে কিন্তু। আমাদের হাত স্যানিটাইজ করা। খুবই টক জল। বাবারে, শেষ শেষ, আগে দেখাতে হবে। শেষ। কে জিতেছে? আমি। আমাদের ফুচকা চ্যালেঞ্জটা এখানে শেষ। তোমাদের যদি আমার চ্যানেলের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলবে না। তাহলে আরও অনেক চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসবো। তো এখন এখানেই টাটা, আবার পরবর্তী ভিডিওটা তোমাদের সাথে দেখা হবে।